সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতোই আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো হোন্ডা gx35 4 স্ট্রোক ইঞ্জিনের সার্ভিস ভিডিও। মেশিনটি আমাদের কাছ থেকে নিয়েছিলেন ইদ্দিস অ্যান্ড কোং প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান রশিদেবিরি। তো এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছিলেন মিনিমাম 2 বছর আগে। তো 2 বছরের মধ্যে কোনো সার্ভিস আমরা দিতে পারিনি, কারণ নষ্ট হয় নাই। আর কিছুদিন পূর্বে মেশিনটি নষ্ট হয়েছে, মানে কিক নিচ্ছিল না, স্টার্ট নিচ্ছিল না। তো কী কারণে কিক নিচ্ছিল না বা স্টার্ট নিচ্ছিল না, মেশিনটা আমরা রিসিভ করার পর আমরা একটা সমস্যা পেলাম খুঁজে, যে এই যে কার্বোরেটর, এই কার্বোরেটরের কারণে কার্বোরেটর যেহেতু তেল পাস হচ্ছিল না, সেই কারণে স্টার্ট নিচ্ছিল না। তো এখন আমরা এই যে মেশিনের এই যে দেখেন কার্বোরেটর, এখানে কার্বোরেটর চেঞ্জ করছি। কার্বোরেটর চেঞ্জ করে দেওয়ার পর এখন মেশিন আপনার প্রতি কিকেই স্টার্ট নিচ্ছে। আমরা এখন মেশিনটি স্টার্ট করব। তাছাড়া আমাদের কাছে এই ধরনের মেশিনের সব ধরনের স্পেয়ার পার্টস পাবেন হোন্ডা gx35-এর 4 স্ট্রোক ইঞ্জিনের। যারা এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে চান, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সার্ভিস করে নিতে পারবেন, নতুবা আপনারা অফিসে এসেও সার্ভিস করে নিতে পারবেন। আমাদের কাছে হোন্ডা gx35 মেশিনের স্পেয়ার পার্টস, যে কোনো ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায়। রিং পিস্টন থেকে শুরু করে সব ধরনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হোন্ডা gx35 4 স্ট্রোক ইঞ্জিন সার্ভিস করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সার্ভিস নিতে পারবেন। ইচ্ছাগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমেও সার্ভিস নিতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের অফিস থেকেও সার্ভিস করে নিতে পারবেন। যারা এই ধরনের মেশিন নতুন কিনতে চান, তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমরা এখন মেশিনটি স্টার্ট করে দেখব যে মেশিন আমাদের স্টার্ট হয় কি না। ভিউয়ার্স, তো পরবর্তীতে আমরা আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।